চাকাবইটা খাওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে? ভালো লাগে। আর কোথাও তো না, এরকম টেস্ট কি পাইছেন? আরো আছে সামনে, কিন্তু এরকম টেস্ট পাওয়া যায় না। হয় না। আচ্ছা, আপনি তো সবসময় খান। আচ্ছা, চাকাবইটা কি দিয়ে বানানো হয়, ভিতরটা কি থাকে? ডাল থাকে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। হ্যালো ভিউয়ার্স, শুরুতে টেস্ট অ্যান্ড বাইটের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি মামুন হোসেন। আমি আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরান ঢাকার নবাবগঞ্জে। আর নবাবগঞ্জের যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই দোকানটির নাম হচ্ছে মরণচাঁদের ঠেকাপুরি, যারা হচ্ছে প্রায় 50 বছর ধরে এই নবাবগঞ্জে ব্যবসা করে আসছে এবং তারা ঐতিহ্যের সাথে বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করছেন। আর আমি আজ এই পিঠাঘরের সব ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানব। নবাবগঞ্জ বড় মসজিদের সামনে যে বিখ্যাত যে সবচেয়ে পুরাতন যে ঠেকাপুরির দোকানটা, ঠেকাপুরির দোকান যে এখন মেনলি পরিচালনা করছে সে রানা ভাইকে পেলাম। রানা ভাইয়ের কাছে আমি জানবো যে কত বছর যাবৎ আপনি এটা মানে এটা চলতেছে? 50 বছর। প্রথমে শুরুটা করেছিল কি, ওই ইতিহাসটা বলতেন? আমার আব্বা। ও, আপনার বাবা হচ্ছে এটা শুরু করছিল। প্রথমটা কি এই জায়গাটাই শুরু হয়েছিল? এই জায়গাতেই মানে তখন এটা তো এখন তো 10 টাকা করে না গরম হবে? আচ্ছা, এটা তো এখন 10 টাকা করে। 5 টাকা। এখন কত? 5 টাকা। ও আচ্ছা, 5 টাকা। তো তখন কত করে সেল করতো? 2 টাকা, মানে 50 বছর আগে 2 টাকা করে সেল করতো। আচ্ছা, এটা বানাই কে? আমার বউ বানায়, আমার আম্মা বানায়। আচ্ছা আচ্ছা, আপনার এই কাজে হচ্ছে আপনার ওয়াইফ এবং আপনার আম্মা হেল্প করে, বাসা থেকে বানিয়ে নিয়ে আসেন। আচ্ছা, এই ঠেকাপুরি ছাড়াও অন্যান্য অনেক ধরনের পিঠা আছে। কি কি পিঠা আছে আমি একটু দেখাবেন? এটা কি? এটা চাপটি কত করে? 5 টাকা। এটা কি? ডিম পোয়া। এটার মধ্যে ডিম আছে? ডিমটা কি ভেজে দিচ্ছেন নাকি? না না, ভিতরে একবার খালি। আচ্ছা আচ্ছা। আর এখানে বেশ কিছু ভর্তা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে চিতই পিঠা। এটা কি পিঠা? ভাজা পুলি। আর এইখানে আছে হচ্ছে মালপোয়া পিঠা। মালপোয়া কত করে? 5 টাকা। এইটা পুলি পিঠা সব 5 টাকা। এইটা 10 টাকা। ও আচ্ছা। আবার রানা ভাইয়ের কাছে একটু জানবো, দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? 2:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত। মানে দুপুর 2:30টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। যদি বৃষ্টি নামে কি করেন? বৃষ্টি নামলে পর্দা লাগাই। ও আচ্ছা, পর্দা লাগাই দেন। এখানে কি শুধু এই নবাবগঞ্জের মানুষই খায় নাকি বাইরে? মানুষ আছে, লালবাগ, বংশাল। মানে লালবাগ থেকে আসে খাওয়ার জন্য? আচ্ছা আচ্ছা। আমরা তো ঠেকাপুরি টেস্ট করবো। ঠেকাপুরি কি একটু এটা কি ভাজা হচ্ছে? এটা ভাজা হচ্ছে। আচ্ছা আচ্ছা। আপনারা কি কোনো মেলায় কি কোনো স্টল দেন? না, আচ্ছা আমরা এদিকে এই যে সেলটা ফুল পাই না, এদিকে অনেক সেল হয়। আচ্ছা আচ্ছা, এখানে সেল হয়। এখানে তো বসে খাওয়ার জন্য খাওয়ার কোনো সিস্টেম নাই তো? এটা আমরা সবাই নিয়ে যায়, পার্সেল নিয়ে যায়। এই ঠেকাপুরিটা কি শুধু এই নবাবগঞ্জের এইখানেই সেল হয় নাকি আরও অন্য কেউ সেল করে? অনলি আপনারাই সেল করছেন? আচ্ছা, শীতের সময় কি আপনাদের কোনো আইটেম বাড়ে? কি কি আইটেম বাড়ে? বাঁকা পিঠা, ভিজা পিঠা। আচ্ছা, এইখানেই সেল হচ্ছে। আচ্ছা, সপ্তাহে 7 দিন খোলা থাকে? প্রতিদিন, কোনো বন্ধ নেই। শুক্রবার খোলা। আচ্ছা আচ্ছা। কোনটা বেশি খান? এখানে তো অনেক ধরনের পিঠা আছে। চাকাবইটা খাওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে? ভালো লাগে। এইখানে কি মানে এই রাস্তায় তো চাকাপুরি অনলি উনরাই বিক্রি করে, আর কোথাও তো না? এরকম টেস্ট কি পাইছেন? আরো আছে সামনে, কিন্তু এরকম টেস্ট পাওয়া যায় না। হয় না। আচ্ছা, আপনি তো সবসময় খান। আচ্ছা, এটাই সবসময় ভালো হয়। মানে এই চাকাপুরিটা ভালো হয়? তো সবসময় একটা ভালো হয়। আচ্ছা। এখান থেকে মনে করেন গুলশান, বনানী, ধানমন্ডি এলাকার তো লোকে ও আচ্ছা, ধানমন্ডি, গুলশান, বনানী মানুষ আসে? অনেক আচ্ছা, ঠিক আছে। মগবাজার ওই দিক থেকে আসে খাওয়ার জন্য? বড় বড় পার্টি যদি হয় তাহলে অর্ডারও নেয়। আচ্ছা আচ্ছা। সেন্ট্রালে যদি যেমন সেন্ট্রালে এত পুরনো মনে গেছে এখন অর্ডার পেব। এরা বিয়ার মতো মানে বিয়ের অনুষ্ঠানে নেয়? আচ্ছা দর্শক, আমরা এখন কথা বলবো হচ্ছে মরণচাঁদের যে ঠেকাপুরির যে কর্ণধার, তার ওয়াইফ। আন্টি, আপনার কাছে জানতে চাবো যে কত বছর যাবত আপনি এখানে সেল করছেন? 50 বছর। প্রথমে শুরুটা করছিল কে, আপনি নাকি? ও, আপনি তার কাজে হেল্প করতেন? পরে আমি সব বানাই। আচ্ছা, প্রথম দিকে কোন কোন টাইপের পিঠা সেল করতেন? প্রথম হচ্ছে পাটি সাপটা, ওই পুলি, বাঁকা। আচ্ছা আচ্ছা। এখন তো 10 টাকা করে সেল করেন, তখন শুরু থেকে কত টাকা থেকে শুরু প্রথম তো করতেন? কমে বিক্রি করছি। একটা পিঠা হিসেবে বিক্রি করি আমরা 5 টাকা। আচ্ছা। ওষুধ তো 5 টাকা বিক্রি করতে পারিনি। কত করে বিক্রি করতেন? ওষুধ 3 টাকা। 3 টাকা থেকে শুরু করছিলেন? প্রথম থেকে আপনি হেল্প করতেন তাকে? 3 টাকা, হ্যাঁ। মানে এই সব বানানোর কাজ আপনি হেল্প করতেন? আর ঠিক এইখানটাতে কি সেল হতো, মানে এইখানে? এখান থেকে আচ্ছা। কোনো অর্ডারে একটা এলে এখান থেকে দিয়ে যেত অর্ডার, আমার আচ্ছা। ওখানে যে জায়গাটা পিঠা বানাই এখানে দিয়ে যেত।
আচ্ছা আর ওরা দুই বাড়িতে পিঠার কাজ করে আর এই এক ছেলে আছে এই একটা ওরা পিঠার কাজই করে ধন্যবাদ আচ্ছা আচ্ছা